হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি স্মিতার ঘর সংসার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি হেচ্চো পেচ্চো চ্যালেঞ্জ। আমি এই যে কাগজের টুকরোটা দেখছো, এটা দিয়ে আমি কয়টা হেচ্চো দিতে পারি এই চ্যালেঞ্জটা আজকে তোমাদের সামনে করব। আমি আজকে একটু অন্যরকম লুকে তোমাদের সামনে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই চ্যালেঞ্জটাকে ইংরেজিতে যাই বলে থাকুক না কেন, আমি ওর নাম দিয়েছি হেচ্চো পেচ্চো। তো ছোটবেলা এই কাগজ দিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে অনেকগুলি হাচ্চো দিতে পারতাম। আমি আমার ভাই এগুলি চ্যালেঞ্জ করতাম, আমি এটা খুব মজাই করতাম। আজকে আমি তোমাদের সামনে এই মজাটা আমি নিয়ে এসেছি। তো দেখো কীরকম লাগে। এই যে একটা কাগজের টুকরোটাকে আমি এইভাবে করে নিয়েছি, এইভাবে ফোল্ড করে নিয়েছি, ঠিক আছে? এইভাবে ফোল্ড করে নিয়েছি, একটা তোয়ালে নিয়েছি। এই যে আজকে আমি এইভাবে সাজুগুজু করে এসেছি, দেখো, ঠিক আছে? এটা দিয়ে আমি করছি, প্রথমে এই নাকটাই করছি। হচ্ছে না তো কিছু। নাকের ভিতরটা একদম ঘেটে নিচ্ছি। সুরসুরি লাগছে। তোমরা কারা কারা পারো এটা? আমি তো এটা খুব মজা করি, এটা করলে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে আসছে না কেন? আসবে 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 আসবে, আসছে আসছে। নেক্সট। আয় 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 আয়, এসে পর। কোথায় চলে গেলি? আয় সোনা, আসে আসে আসে, আসছে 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 আসছে, চলে গেল। কিরে, মামার বাড়ি গেলি নাকি? এত বার করে ডাকছি তবু আসছিস না রে। আসছে আসছে আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। মা গো মা, আসছে গো আসছে। এইবার আরেকজনকে ধরবো, একজন শেষ, এবার আরেকজন। হ্যাঁ, এটা হলো টুম্পা, এটা হলো রুম্পা। টুম্পার কাজ শেষ, এখন রুম্পার কাজ। কাট করি তাহলে আবার। হ্যাঁ, এটা এসে পড়বে তার। আসছে আসছে, মুখে ঝুলও পড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, চলে গেল। আসছে আসছে কিন্তু আবার। দাঁড়াও, নাকেরটার জন্য এই, তাহলে স্টার্ট। কই রে? আয় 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 আয়, এসে পর। আয় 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 আয়, আসছে। আসলি না, এবার আসবি। আয় আয় আয়,
আবার অবস্থা কাহিল আর আসবে ঘুমিয়ে গেলি রে আয় ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন তাদেরকে স্বাগত। পুরনোদের ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। একটু অন্যরকমের কিছু চেষ্টা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর না ভালো লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে। আর আমাকে দেখতে কীরকম লাগছে এটাও বলতে ভুলবে না, লিখতে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, অন্যকে ভালো রাখার চেষ্টা করো। টাটা, শুভরাত্রি।